তো হ্যালো গাইজ, মাই নেম ইজ তাসদিক রহমান অ্যান্ড ইউ আর ওয়াচিং টেকনিক্যাল র্যাপটর। তো আজকে আমি আপনাদের জন্য আনবক্স করব TP-Link আর্চার C60 এই রাউটারটি। তো চলুন আর কথা না বাড়িয়ে আনবক্সিংটা শুরু করা যাক। বক্সটি খুলতেই আপনারা দেখতে পারবেন একটি ইকো ফ্রেন্ডলি ডিসপোজেবল একটা বক্স, যেখানে সব রাউটার এবং এর কম্পোনেন্টসগুলো আছে। প্রথমে আমরা দেখতে পারবো একটি ইনস্টলেশন গাইড। তারপর আমরা দেখতে পারবো একটি পাওয়ার অ্যাডাপ্টার। and of course একটি ইথারনেট কেবল তো থাকবেই, and then the router itself. সো বক্সের ভিতরের কন্টেন্টসগুলো তো আপনারা দেখেছেনই। তো চলুন এর স্পেসিফিকেশনস নিয়ে আমরা কথা বলি। TP-Link আর্চার C60 অথবা TP-Link AC1350 ওয়াইফাই রাউটারটি একটি ডুয়াল ব্যান্ড ওয়াইফাই রাউটার, যেখানে আপনারা দেখতে পারবেন 5টি অ্যান্টিনা। এই 5টি অ্যান্টিনার মধ্যে 2টি হচ্ছে 5 GHz এর আর 3টি হচ্ছে 2.4 GHz এর। তো আপনারা যারা জানেন না 5 GHz আর 2.4 GHz কি, তো আপনাদের আশেপাশে সবার যাদের রাউটার রয়েছে ম্যাক্সিমাম মানুষেরই 2.4 GHz এর রাউটার। আর 2.4 GHz এর অ্যাডভান্টেজটা হচ্ছে আপনারা রেঞ্জ বেশি পাবেন, বাট ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে আপনারা স্পিডটা কম্পারেটিভলি 5 GHz এর চেয়ে কম পাবেন। আর 5 GHz এ আপনারা রেঞ্জটা একটু কম পাবেন অবভিয়াসলি, আর স্পিডটা একটু বেশি পাবেন। রাউটারটি আপনারা দেখলেই বুঝবেন কত প্রিমিয়াম একটি টেক্সচার, আর দেখতে তো এমনি অস্থির লাগে। রাউটারটির পেছনে গেলে আমরা দেখতে পারবো একটি পাওয়ারের পোর্ট, পাওয়ার অন অফ বাটন, WPS বাটন, রিসেট বাটন, ইন্টারনেট অ্যাক্সেস আর 4টি ইথারনেট পোর্ট। আর রাউটারটির সামনে আপনারা দেখতে পারবেন একটি পাওয়ার ইন্ডিকেটর, 2.4 GHz ইন্ডিকেটর, 5 GHz ইন্ডিকেটর, ইথারনেট কানেকশনের ইন্ডিকেটর, and finally ইন্টারনেট কানেকশন। যেহেতু এই রাউটারটিতে 2টি ফ্রিকোয়েন্সি আছে, তাই আপনারা 2টি কানেকশন দেখতে পারবেন। তো আমরা কমপ্লিট সেটআপের পরে দেখতে পাচ্ছেন এখানে আমরা নাম দিয়েছি একটা আর্চার C60 5 GHz আর একটা আর্চার C60 2 GHz। আমার ব্যান্ডউইথ স্পিডটা হচ্ছে 20 Mbps, আর এখন আমি স্পিড টেস্ট করছি 2 GHz এর। তো চলুন দেখি কত আসে। 29.5 হচ্ছে আমাদের ডাউনলোড স্পিড, আর 29.2 হচ্ছে আমাদের আপলোড স্পিড। আর 5 GHz এ যদি আমরা স্পিড টেস্ট করি তাহলে অলমোস্ট 40 আসে, 40 Mbps ডাউনলোড স্পিড, আর আপলোড স্পিড 29-30 এরকমই আসে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং যদি আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান, এই প্রোডাক্টটির একটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্ক ক্লিক করে আপনারা কিনে নিতে পারেন। সো টিল দেন, বাই বাই।